আগাম বন্যায় দীর্ঘমেয়াদী ভোগান্তিতে পড়েছে সিলেট সুনামগঞ্জবাসী। কারণ এই বন্যার পানি শুকানোর আগেই আরও অন্তত 2 দফা বন্যার শঙ্কা রয়েছে। ফলে আগামী 4 মাস পানিবন্দী জীবনযাপন করতে হবে এইসব এলাকার হাজার হাজার মানুষকে। বন্যার কবল থেকে সিলেট সুনামগঞ্জবাসীকে মুক্তি দিতে দীর্ঘমেয়াদী পরিকল্পনার বিকল্প নেই বলে মত সবার। এই 2 জেলার বন্যা কবলিত এলাকা ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন আশিক মাহমুদ, ছবি তুলেছেন নির্মল চন্দ্র। 10 দিন পর শিশু সন্তান নিয়ে বাড়ি ফিরেছেন সুনামগঞ্জের ফারুক ও শামিমা দম্পতি। যদিও তাদের বাড়ির চারপাশে এখনো পানি ও ঘরের মেঝেতেও কাদা। বানের জলে ভেঙে যাওয়া ঘর কোনো রকম জোড়াতালি দিয়ে মাথা গোজার জায়গা করার চেষ্টা করছেন দুজন। আমার টিনটুন যা আছে সব মাটিগুলো খুঁজতে সব বাসা ক্লিয়ার। প্রথম যে সময় পানি হয়েছে এই সময় গেছি, আর এই পানি শেষ নামার পরে ওখানে আসতে আইছি। আইয়া মানে যেমন এগুলা ঠিকঠাক করলাম। সাপ বিচুর লাগে ডর করে, বাচ্চা ডরায়, এই দৌড় মারে উন্দুরে, দৌড় মারে সাপে, ইটা ডরায়। মানে এরারে লইয়া যে তাক মুখিলা তুই খুব ভয়ঙ্কর। যদিও ঠিক কয়দিন ঘুমাতে পারবেন সেই চিন্তায় দিশেহারা তারা। কারণ আবারও বন্যা হলে ছাড়তে হবে ঘর। আরো হইব পানি, আবারও যাওয়া লাগবো পরের গরু। না গেলে তো আমরা তাকমুখী ভাবে আল্লাহ ছাড়া উপায় নাই। যাও করতাম বাড়ি তোলা তোলা কাজকর্ম করে ওরা। বর্ষাকাল শুরুর আগে কখনো প্লাবিত হয় না সিলেট সুনামগঞ্জ, কিন্তু এবছর পাহাড়ি ঢলে আগে ভাগেই হয়েছে বন্যা। পানিবন্দী হয়েছে হাজার হাজার মানুষ। ভুক্তভোগীরা বলছেন এবছরের ভোগান্তি মাত্র শুরু, কবে শেষ হবে তা জানা নেই কারো। এই যে বন্যা হইল, এই বন্যা কিন্তু অকালমাকাল বন্যা, জীবনে যেটা কল্পনার বাইরে। বর্ষার শুরুতেই প্রথম দিকেই বন্যা। জ্যৈষ্ঠ মাসে তোমার এই পানি এসে তো আগামী মাসে তো আর বেশি হতে পারে। 15 দিন বা 20 দিন পর বা 1 মাস পর এরকম আসবে আপনার ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত। হ্যাঁ, এরকম চলতে থাকবে। এবারের বন্যায় সিলেট সুনামগঞ্জবাসীর ভোগান্তি যে দীর্ঘমেয়াদী হবে তা খুব ভালোভাবেই বুঝতে পেরেছে এখানকার মানুষ। আর তাই বাড়িতে যাতায়াতের জন্য একটিমাত্র বাঁশ দিয়েই সাঁকো তৈরি করে নিয়েছে, যাতে করে ভোগান্তি কিছুটা হলেও লাঘব হয়। আর আমরাও একটু ওপারে গিয়ে দেখতে চাই এই পানিবন্দী মানুষগুলো কেমন আছে। বাজারে যদি যাইতে পারতাম, যাতে সবুজ আমরা লুয়ে যেতে পারতাম। আমরা তো রুজির বাড়ি যেতাম পারি না, এই আমরা সমস্যা। চারিদিকে পানি মানে রুজির কোনো পথ নাই স্যার। হাফকা দিছেন কালকে। জি, এতদিন মনে করেন হাতরিয়া বা বড় মানুষ গেছেন কোনো জায়গায় যদি অসুবিধা হয়, আর নয় বাসায় সবাই খাইয়া না খাইয়া রয়েছে। বছর বছর এমন ভোগান্তি থেকে সিলেট সুনামগঞ্জবাসীকে রক্ষা করতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে নদী খনন ও বাঁধ নির্মাণের দাবি সকলের। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমাদের নদী খনন না হলে আমাদের এই বিপদগুলো দূর হবে না। আশিক মাহমুদ, যমুনা নিউজ, সুনামগঞ্জ। সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মিলুক টানা।